ডিয়ার স্টুডেন্টস, অনেক দিন পর তোমাদের সাথে আজকে আমার দেখা। আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো, এবং বাড়ির সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো এখন এটাই আমাদের একটা ক্লাসরুম। তো এইভাবে আমাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো সিসি10-এর সিলেবাস যা দেওয়া আছে তার মধ্যে জন হসপাস আছে। জন হসপাসের ইন্ট্রোডাকশন টু ফিলোসফিক্যাল অ্যানালিসিস যে বইটা আছে তার থেকে একটা বিশেষ চ্যাপ্টার আজকে আমরা পড়বো, যেটা আর কি সিলেবাসে আছে। সেটি হলো জ্ঞানের স্বরূপ ও শর্তাবলী। এবার এই জ্ঞানের স্বরূপ এবং শর্তাবলীর মধ্যে তিনটে মুখ্য বিষয় আছে। একটি হলো তোমাদের জানা শব্দটার অর্থ কি হতে পারে সেটা স্বরূপ নির্ধারণ করা, আর একটা হচ্ছে বাচনিক জ্ঞানের শর্তাবলী ঠিক কী কী হবে, আর আরেকটা বিষয় হচ্ছে সবল অর্থে জানা এবং দুর্বল অর্থে জানা বলতে কি বোঝায়। এই তিনটে বিষয় আমাদের এই চ্যাপ্টারের মধ্যে মেনলি পড়তে হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে জানা শব্দটার অর্থ কী। দেখো, আমাদের যে পাশ্চাত্য দার্শনিকরা আছেন, আমাদের এই বিষয়টা যেহেতু পাশ্চাত্য দর্শনের উপর নির্ভর করে তাদের ভিউজটাই এখানে ইম্পর্টেন্ট, তাই তাদের ভিউজটাই এখানে আলোচনা করছি। প্যারালালি ইন্ডিয়ান ফিলসফিতেও এরকম মতামত আর কি আছে, এরকম আলোচনাও আছে। তো সেক্ষেত্রে পাশ্চাত্য দার্শনিক, বিশেষ করে হর্সবার্স, জানা শব্দটিকে নিয়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ মতামত পেশ করেছেন। তাতে হর্সবার্স এবং অন্যান্য পাশ্চাত্য দার্শনিকরা এ ব্যাপারে সবাই একমত যে জানা শব্দটি সাধারণত তিনটি অর্থে ব্যবহৃত হয়। একটি হচ্ছে পরিচিতি অর্থে জানা, একটি হচ্ছে সামর্থ্য বা কর্মকৌশল অর্থে জানা, আর আরেকটি হচ্ছে বাচনিক জ্ঞান অর্থে জানা। এখন পরিচিতি অর্থে জানা যে বিষয়টা, সেটা বলতে ঠিক কী বুঝিয়েছেন দার্শনিকরা সেটা আগে আমরা একটু আলোচনা করে নিই। পরিচিতি অর্থে জানা বলতে সাক্ষাৎ পরিচয়ের কথা এখানে বলা হয়েছে। মানে কোনো ব্যক্তির সাথে কোনো ব্যক্তির সাক্ষাৎ পরিচয় থাকলে তবেই সেই ব্যক্তি বলতে পারে যে আমি ওই ব্যক্তিটিকে জানি। এখানে ধরো স্পিকার হলাম আমি যদি বলি আমি এক্স নামক ব্যক্তিটিকে জানি, তখন এর মানে হচ্ছে যে আমার ওই এক্স নামক ব্যক্তিটির সাথে সাক্ষাৎ পরিচয় আছে। সেই জন্য আমরা বলতে পারি যে তার সাথে তাকে আমি জানি। তখন আমরা যে বলি আমি এই ব্যক্তিটিকে জানি, সেখানে জানি শব্দটা এখানে পরিচিতি অর্থেই ব্যবহৃত হচ্ছে। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, যেমন ধরো আমি যদি বলে ফেলি যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে জানি, তাহলে কিন্তু এখানে মুশকিল হয়ে যাবে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমার কোনো সাক্ষাৎ পরিচয় নেই। তার গুণাগুণ সম্পর্কে আমরা জানতে পারি, কিন্তু তার সাক্ষাৎ পরিচয় যেহেতু আমার তার সাথে নেই, সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি না। তাই তার কারোর গুণাগুণ সম্পর্কে অবহিত থাকলেও তার সাথে যদি সাক্ষাৎ পরিচয় না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এখানে বলাটা একটু অসুবিধাজনক যে আমরা ব্যক্তিটিকে জানি। ঠিক আছে, সেই জন্য এখানে দার্শনিকরা এই জায়গাটাকে লিমিট করেছেন যে জানি বলা যাবে তখনই যখন তার সাথে অন্ততপক্ষে সাক্ষাৎ পরিচিতির একটা ব্যাপার রয়েছে। এবার দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে সামর্থ্য বা কর্মদক্ষতা অর্থে জানা। এখন এই ব্যাপারটা কি, ধরো আমি যদি বলি আমি বাঁশি বাজাতে জানি, এখন বাঁশিটা যদি আমি মুখের সামনে ধরে থাকি তাহলেই বাঁশি বাজানো হয়ে যায় না। তো বাঁশি বাজাতে গেলে ধরো বাঁশিটা তো একটা মাধ্যম, যার মাধ্যমে আমরা একটা কোনো সুর বা ধুন যেটা আমরা বাজাই, তো সেটা যদি আমরা করতে পারি তখনই আমি বলতে পারি যে আমি বাঁশি বাজাতে জানি। ধরো আমি যে স্পিকার, আমার কথা শুনে হিয়ারার কেন বিশ্বাস করবে যদি না আমি বাঁশিটা বাজাতে জানি? সেক্ষেত্রে আমি যখন বলছি আমি বাঁশি বাজাতে জানি, তাহলে আমি বাঁশির মাধ্যমে একটা ধুন বাজিয়ে প্রমাণ করে দেবো যে আমি বাঁশি বাজাতে জানি। তো এটা হচ্ছে এই যে একটা কর্মদক্ষতা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। কেউ রান্না করতে পারে, কেউ সাইকেল চালাতে জানে, কেউ গান গাইতে জানে, কেউ নাচ করতে জানে, ইত্যাদি ইত্যাদি। এখানে যখন সেই ব্যক্তিটি বলে যে আমি এটা করতে জানি, তার মানে সে ওই শুধু কাজটা করতে পারে, মানে ওই কাজটা বলতে পারে তা নয়, সেই কাজটা করতে পারার তার সামর্থ্য আছে। এই ক্ষেত্রে আমরা জানি শব্দটা ব্যবহার করে থাকি। নেক্সট হচ্ছে বাচনিক অর্থে জানা। এখন বাচনিক অর্থে জ্ঞানটা কি? এখানে হচ্ছে বাচনিক জ্ঞান কথাটার মধ্যে দেখো একটা বচন শব্দটা রয়েছে। তো এবার বচন কাকে বলে এটা এতদিনে তোমরা অলরেডি পড়ে এসছো, কিন্তু জানানোর জন্য আমি এইটুকুনি বলে রাখি, বচন কিন্তু অলওয়েজ আইদার ট্রু হয় অর ফলস হয়। ঠিক আছে, তো এক্ষেত্রে দার্শনিকরা বিশেষ একটা ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, বলেছেন যে বাচনিক জ্ঞানের ক্ষেত্রে আমরা যখন জানি শব্দটা ব্যবহার করব, তখন আমরা বলবো যে আমি জানি যে আজ সূর্য পূর্ব দিকে উঠেছে।
আমি জানি যে আজ সূর্য পূর্ব দিকে উঠেছে, এরকম ধরনের, বা আমি জানি যে এখন বৃষ্টি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এইখানে যে এখন বৃষ্টি হচ্ছে, এই এখন বৃষ্টির জন্য আমাদেরকে তাকাতে হবে বাইরের দিকে। যদি সত্য হয় তাহলে সত্য, যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা। তাহলে এক্ষেত্রে এই যে এখন বৃষ্টি হচ্ছে এটা কিন্তু একটা বচন, ঠিক আছে? তাহলে এই বচনটা ওই বাচনিক জ্ঞানের ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, ঠিক আছে? বাচনিক জ্ঞানের বিষয়টা অবশ্যই একটা বচন হবে। তো সেক্ষেত্রে দেখা গেল যে তিন রকম বিষয়ের মাধ্যমে আমরা কোনো একটা ব্যাপারকে জানি বলে দাবি করতে পারি। তো এইটা গেল হচ্ছে। আর বাকি যে উদাহরণগুলো সেগুলো বইতে একটু ডিটেলে দেওয়া আছে, তোমরা সেগুলো একটু দেখে নিও। আমি এই মুহূর্তে আমার কাছে সমরেন্দ্রনাথ ভট্টাচার্যের বইটি আছে, সেটাই আমি ফলো করছি। এটা ছাড়াও সমরীকান্ত সামন্ত এবং রমাপ্রসাদ দাসেরও বই আছে, সেইখানেও ভালোভাবে অনেক কিছু দিয়ে দেওয়া আছে। তোমরা চাইলে সেটা কলেজ খুললে লাইব্রেরি থেকে জোগাড় করে দেখতে পারো, বা আমরা যখন কলেজ যাব তখন গিয়ে একসাথে ক্লাসরুমে ওটা আমরা নিয়ে আলোচনা করতে পারি। এবার সেকেন্ড ব্যাপারটা হচ্ছে, সেকেন্ড যে বিষয়টা ছিল আমার, সেটা হচ্ছে বাচনিক জ্ঞানের শর্তাবলী। এখন দেখো, বাচনিক জ্ঞানের শর্তাবলী মানে হঠাৎ কি, এখানে আরেকটা জিনিস বলে রাখা প্রয়োজন। এই যে পরিচিতি অর্থে জানা আর কর্মদক্ষতা অর্থে জানা, এই দুটোই কিন্তু জানো তো বাচনিক জ্ঞানের ওপরই নির্ভরশীল, সেটা দার্শনিকরা সেভাবেই দাবি করছেন। কারণ দেখো, পরিচিতি অর্থে জানার ক্ষেত্রে যখন আমি বলছি আমি মানুষটিকে জানি, সাক্ষাৎ পরিচয়ের সাথে সাথে তার গুণাগুণ সম্পর্কেও কিন্তু আমার অনেক কিছু জানা হয়ে যায়। সে কিছু করতে জানে বা কিছু জানে, বা তার কি কি বৈশিষ্ট্য আছে, বা সে স্পেশাল কিছু করতে জানে, তাহলে সেখানেও ওইটা কিন্তু কোনো না কোনোভাবে মানে আমরা কিন্তু সেইগুলোও সম্পর্কে জানি। কাজেই পরিচিতি অর্থে জানা এবং সামর্থ্য অর্থে জানাটা কোনো না কোনোভাবে বাচনিক জ্ঞানের ওপরই কিন্তু নির্ভরশীল। ওকে, তো যাই হোক, এখন দেখা যাচ্ছে যে এই বাচনিক জ্ঞানটা হতে গেলে আমাদের কি কি লাগে। বাচনিক জ্ঞান হতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে, বিশেষ করে মানে হসপাস বলে না, সমস্ত পাশ্চাত্য দার্শনিকরাও এটা স্বীকার করেছেন, তার সাথে হসপাসও এটা স্বীকার করেছেন যে বাচনিক জ্ঞান হতে গেলে আমাদের তিনটে বিষয় দরকার। একটা হলো যে বচনটি সম্পর্কে আমরা কথা বলছি, যে এই বচনটা, যে আমি এই বিষয়টাকে জানি, সেই বিষয়টাকে সত্যি হতে হবে। এবার সত্যি না হলে তো জিনিসটা হবে না। এবার তারপরে যেটা স্টেজ, যে সত্যি শুধু হলে চলবে না, সেটাকে বিশ্বাসও করতে হবে। এবার সত্যিও হলো, বিষয়টা বিশ্বাসও করলাম, কিন্তু তাতেও আটকে থাকছে না, তার সাথে সাথে তার উপযুক্ত প্রমাণও থাকতে হবে। তবেই আমরা বলতে পারি কোনো একটা বিষয় সম্পর্কে আমি জেনেছি। এখন এখানে একটা কথা বলে রাখি, আমরা সবসময় জ্ঞান, জানা এই শব্দগুলো কখনো কখনো সমার্থক অর্থে ব্যবহার করে ফেলি, কিন্তু জ্ঞান শব্দটি কিন্তু অনেক ওয়াইডার সেন্সে ব্যবহৃত হয়। রাদার জানা শব্দটি কিন্তু অনেক ন্যারোয়ার সেন্সে ব্যবহৃত হয়। তাই আমরা যখন বলি যে এরকমভাবে আমরা একটা বিষয়কে জানি, যে বিষয়টা জানি, তখনই বলতে পারি যখন বিষয়টা সত্য হবে, বিষয়টা বিশ্বাস করতে পারবো এবং তার সমর্থনে উপযুক্ত যুক্তি থাকবে। তাহলে এতগুলো স্টেজ পার হলেই তবে আমি এটা বলতে পারি যে আমার এই বিষয়টা জানা হয়েছে বা এই বিষয়টার সম্পর্কে জ্ঞান হয়েছে। এবং এর সম্পর্কে আরও ডিটেলটা সেটা তোমরা বইতে পাবে অবশ্যই। এবং এরপরে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে সবল অর্থে জানা ও দুর্বল অর্থে জানা। এখন সবল অর্থে জানা, দুর্বল অর্থে জানা বলতে এখানে হসপাস এবং সংশয়বাদীরা মোটামুটি একই মত প্রকাশ করেছেন। দেখো, এখানে সবল অর্থে জানা এবং দুর্বল অর্থে জানা পার্থক্য করতে গিয়ে হসপাস এবং পাশ্চাত্য দার্শনিকরা বলেছেন, যেগুলো ধরো জাগতিক বিষয়ক, যে জগৎ সম্পর্কে আমাদের যে জ্ঞানগুলো হয়, যে বিষয়গুলোকে আমরা জানতে পারি, সেগুলো হচ্ছে আমাদের দুর্বল অর্থে জানা। কারণ সেখানে আমাদের কিছু লিমিটেশনস থাকে এবং সেই লিমিটেশনসটার বাইরে গিয়ে আমরা উপযুক্ত প্রমাণ জোগাড় করতে পারি না। আমাদের হাতের কাছে বা আমাদের নজরের মধ্যে যে কটা প্রমাণ থাকে তার উপর বেস করে আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা এই বিষয়টিকে জানি, এই বিষয়টা সত্য, এই বিষয়টা বিশ্বাস করছি এবং এর সমর্থনে উপযুক্ত যুক্তি আছে। এটা বলার পরও কিন্তু আমরা চূড়ান্ত যে প্রমাণটা সেটা কিন্তু কখনোই পেতে পারি না, কারণ যেহেতু আমাদের সেই লিমিটেশনসটা আছে। তো সেক্ষেত্রে এনারা বলেছেন যে জাগতিক বিষয়ের যে জ্ঞানগুলো হবে সেগুলো হবে হচ্ছে দুর্বল অর্থে জ্ঞান। আর তাহলে সবল অর্থে জ্ঞান কোনগুলো হবে? সবল অর্থের জ্ঞান হবে সেইগুলো যেগুলো আত্মচেতনার দ্বারা আমাদের অনুভূত হয়।
যেমন আত্মচেতনার দ্বারা অনুভূত হয় বলতে কি বোঝাচ্ছে, যেমন ধরো আমি যদি বলি আমার মাথা যন্ত্রণা করছে, এটা একান্তই আমার ব্যক্তিগত অনুভব, এটা একটা ব্যক্তিগত আমার একটা মানসিক একটা কি বলবো মানসিক অনুভবেরই বিষয়, যেটা কিনা একজন ব্যক্তি নিজেই সেটা অনুভব করতে পারে। মানে আমার মাথা যন্ত্রণা করছে কিনা তুমি তো সেটা অনুভব করতে পারবে না, আমার মাথা যন্ত্রণা করছে সেটা আমি অনুভব করতে পারবো। যদিও এখানে ধরে নেওয়া হচ্ছে যে বক্তা অবশ্যই মিথ্যা কথা বলছে না, ওই কেসগুলো বাদ দিয়ে আমি বলছি যে বক্তা জেনারেলি এমন তার কথা বলা উচিত যেখানে যার মাধ্যমে তার নিজের ভাব প্রকাশ করে, সেটাই হচ্ছে ব্যাপার। তো এখানে বক্তা যখন এই কথাটা বলে যে আমার মাথা যন্ত্রণা করছে বা আমি অসুস্থ বোধ করছি বা আমার খুব আনন্দ হচ্ছে, আমি ব্যাপারটাতে খুব সুখী, এই ধরনের যে বাক্যগুলো এগুলো হচ্ছে আত্মচেতনাযুক্ত বাক্য। এই ধরনের বাক্যগুলোকে হসপাস এবং সংশয়বাদীরা যারা আছেন তারা এগুলোকে সবল অর্থে জানা এই হিসেবে স্বীকার করেছেন। এবং তার সাথে সাথে আরেকটা বিষয়কেও তারা বলেছেন, বিশ্লেষক যে বচনগুলো আছে সেই বচনগুলো অবশ্যই তোমার সবল অর্থে জানা। যেমন বিশ্লেষক বচন কোনগুলো, সকল বিড়াল হয় বিড়াল, ধরো এই যে বচনটা, এরকম নানা রকম বিশ্লেষক বচন আছে যেখানে উদ্দেশ্য পদকে বিশ্লেষণ করে আমরা বিধেয় পদকে পেয়ে থাকি। এখন উদ্দেশ্য পদ হচ্ছে এখানে বিড়াল, যাকে বিশ্লেষণ করলে আমরা বিধেয় পদ বিড়ালকেই পাচ্ছি। তাই এর জন্য আমাদের অন্য কোনো অভিজ্ঞতার উপর নির্ভরও করতে হচ্ছে না, এখানে লিমিটেশনসের কোনো ব্যাপার নেই। সেই জন্য এই বচনটার ক্ষেত্রেও দার্শনিকরা এটা স্বীকার করছেন, এটা হবে হচ্ছে সবল অর্থে জানা। তাহলে এই হলো ব্যাপার, সবল অর্থে জানা এবং দুর্বল অর্থে জানা। দুর্বল অর্থে জানার বচনগুলো হচ্ছে যেগুলোকে আমরা জাগতিকভাবে জানতে পারি, আর সবল অর্থে জানা আমরা কখন বলতে পারি, যখন আমাদের আত্মচেতনার মাধ্যমে কোনো কিছু অনুভব হয় অথবা বিশ্লেষক বচনের মাধ্যমে যেগুলো আমাদের জ্ঞান হয়। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের চ্যাপ্টারের আলোচ্য বিষয় ছিল। এখন যে আর একটা জিনিস আমি বলে দিতে চাইছি তোমাদের, সেটা হচ্ছে কোয়েশ্চেন্স। দেখবে প্রত্যেকটা বইয়ের পেছনেই কিছু এক্সারসাইজ দেওয়া আছে, এখানে ব্রড প্রশ্নও আছে, শর্ট কোয়েশ্চেন্সও আছে। ব্রড কোয়েশ্চেন্সের মধ্যে দেখো অনেক কিছু আসতে পারে। যেমন ধরো কেউ বলে দিল যে এস মানে পি বচনটা সত্য, যদি পি বচনটা মানে আমি জানি যে পি যদি মানে পি বচনটা যদি সত্য হয়, মানে সেখানে তোমার বাচনিক জ্ঞানের শর্তাবলী কি কি, সেক্ষেত্রে এইগুলো হচ্ছে বড় প্রশ্ন হিসেবে আসতে পারে। সেটা তোমরা বইয়ের পেছনে এক্সারসাইজ দেখলেই বোঝা যাবে। আর একটু যদি ডিটেলসে আলোচনা করতে হয় সেটা আমরা যদি যখন কলেজ খুলবে যে কদিন সময় পাবো আমরা সেটার মধ্যে থেকে যা যা তোমাদের কোয়ারিজ আছে সেগুলো আমরা মিট আপ করার চেষ্টা করবো ওখানে ক্লাসে। এখন ব্যাপারটা হচ্ছে যে আরেকটা জিনিস, শর্ট প্রশ্নটা আমাদের এই সিসি10-এর হর্সপাসের ক্ষেত্রে ভীষণ একটা ইম্পর্টেন্ট জায়গা, যেখানে নাম্বার তোলার প্রচুর স্কোপ রয়েছে। তো এখানে এই চ্যাপ্টারটার মধ্যে বিশেষত যেটা রয়েছে সেটা হচ্ছে ওই যে প্রথম যেটা আমরা পড়েছি, জানাটাকে আমরা কত রকমভাবে জানতে পারি, পরিচিতি, সামর্থ্য এবং বাচনিক জ্ঞান, ওইখান থেকে বিশেষত শর্ট প্রশ্নগুলো আসে। তোমরা একটু ভেতরটা গো থ্রু করো, এক্সারসাইজের ভেতরটা, তাহলেই জানতে পারবে। আর একটা যেটা সবল অর্থে জানা এবং দুর্বল অর্থে জানা, এই জানাগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার কিছু একটু অ্যানালিসিস করতে হবে, জিনিসটাকে হয়তো একটু লাগবে, এবং সেইটা তোমরা যদি এই ক্রাইটেরিয়াটা যদি মনে রাখো তাহলে কিন্তু তোমাদের সলভ করতে সুবিধা হবে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ওই জ্ঞানের স্বরূপ এবং শর্তাবলী চ্যাপ্টার, সেটার হচ্ছে আজকে এটাই আলোচ্য বিষয় ছিল। তো আশা করছি নেক্সট টাইম আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।